আপনার ইন্ডাস্ট্রিতে কি অতিরিক্ত হিউমিডিটি ছত্রাক বদগন্ধ কি আপনাকে বিরক্ত করে ফেলছে? আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট বা দামি ইকুইপমেন্ট কি নষ্টের কাতারে? আপনার ফুড প্রোডাকশন ইউনিটে কি বারবার দেখা দিচ্ছে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া? আপনার ইন্ডাস্ট্রির হিউমিডিটি কন্ট্রোল করতে কার্যকরী সমাধান শামিম রেফ্রিজারেশনের ট্রপিকা অটোমেটিক ডিহিউমিডিফায়ার। আমাদের ট্রপিকা অটোমেটিক ডিহিউমিডিফায়ার সম্পূর্ণ আমেরিকান প্রযুক্তিতে তৈরি, যা সম্পূর্ণ অটোমেটিক ডিভাইস। আমরা আমাদের ডিহিউমিডিফায়ারের কোয়ালিটি নিয়ে কোনো আপোষ করি না। এর সকল কম্পোনেন্টস আমদানি করা হয় আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, সাউথ কোরিয়া ও থাইল্যান্ড থেকে। এটি সক্রিয়ভাবে বাতাস শুষে নেয় এবং আনে শুষ্ক, ছত্রাকমুক্ত এবং স্বাস্থ্যকর পরিবেশ। শামিম রেফ্রিজারেশনের ট্রপিকা অটোমেটিক ডিহিউমিডিফায়ার বাংলাদেশে ব্যবহার করা হচ্ছে সরকারি ও বেসরকারি সুনামধন্য প্রতিষ্ঠানগুলোতে, যেমন বিএসটিআই, ভূমি মন্ত্রণালয়, বাংলাদেশ জাদুঘর, বারডেম হসপিটাল, শারমিন গ্রুপ, বাংলাদেশ ব্যাংক, ইস্পাহানি এগ্রো, বেক্সেমকো ফার্মা, রেটিনা ফার্মা এবং আরও অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠানে। একবার ইনস্টল করলেই বুঝবেন পার্থক্য। ফ্রি সাইট ভিজিট করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।